আকাশ দিয়ে উড়ে আসছে হেলিকপ্টার আর নিচে ঝুলছে এক দানব সাইজের ঘূর্ণায়মান করাত। শুনলে মনে হবে সিনেমার কোনো অ্যাকশন সিন, কিন্তু এটা একদম রিয়েল কাজ। পাহাড়ি বা জঙ্গলের ভেতরে অনেক জায়গার গাছের ডাল চলে আসে হাই ভোল্টেজ পাওয়ার লাইনের কাছাকাছি, আর মানুষ পাঠিয়ে গাছ কাটাটা সেখানে প্রায় অসম্ভব। তাই ব্যবহার করা হয় এই হেলিকপ্টার চেইনস সিস্টেম। হেলিকপ্টারের নিচে ঝুলে থাকা বিশাল ঘূর্ণায়মান ব্লেড কয়েক সেকেন্ডেই ডালপালা কেটে ফেলে এবং বিদ্যুতের তার থেকে দূরে সরিয়ে দেয়। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর কাজটা করে পাইলট। তাকে লাইভ পাওয়ার লাইনের ঠিক পাশ দিয়েই মিলিমিটার লেভেলে হেলিকপ্টার চালাতে হয়। এখানে একটু ভুল হওয়ারও সুযোগ